আসসালামু আলাইকুম। প্রিয় স্ন্যাক্স অ্যাপ ব্যবহারকারীগণ, আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আপনারা কিভাবে টাকাটা ইনকাম করবেন, একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি আপনারা টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আপনারা আপনাদের আইডি ভেরিফাইড করার আগে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন। ভেরিফাইড করতে অনেক সময় লাগবে। দেখেন আমি এখানে অলরেডি 10 জনকে ইনভাইট করছি, 900 টাকা পাইছি। আর আর্ন ভ্যালু হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমার 150 টাকা। তাহলে আমার বর্তমানে এখন আবার লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি আপনাদের যে এখানে আমার 2,55,700 কয়েন অলরেডি আছে, আর আমার এখন টাকা আছে 102 টাকা। তাহলে আপনারা কি করতে হবে, বেশি বেশি করে আপনারা যদি ইনভাইট করেন, তাহলে ইনভাইটের মাধ্যমে আপনারা টাকাটা বেশি ইনকাম করতে পারবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। সবাই ফলো দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।